ওরে বাবারে, কি একটা যেন পায়ে ফুটলো। কি হয়েছে মহারাজ, কি হয়েছে? দেখি দেখি কি ফুটেছে। এ কি? গোলাপের কাঁটা ফুটেছে, রক্ত বেরিয়ে গেছে মহারাজ। গোলাপের কাঁটা এখানে কি করে এলো? কেউ বাগানটা পরিষ্কার করেনি? তোমরা কেউ কিছু দেখো না কেন? হ্যাঁ, কাল থেকে আমার বাগানে একটাও কাঁটাওয়ালা ফুল থাকবে না, এই আমি বলে দিলাম। কি আনন্দ, কি আনন্দ! মহারাজ, গোলাপের নামে আপনি প্রলাপ বকছেন। গোলাপের মতো সুন্দর ফুল আর নেই। আমার কথার ওপর কথা, তোমার 2 দিনের বেতন কাটা। কি আনন্দ, কি আনন্দ! কাল থেকে আমার রাজ্যে কোথাও গোলাপ বাগান থাকবে না। কি আনন্দ, কি আনন্দ! যথা আজ্ঞা মহারাজ। মালি, এক্ষুনি সমস্ত কাঁটাওয়ালা ফুল কেটে বাগান থেকে সরিয়ে দাও, এই মহারাজের আদেশ। আর গোলাপও নেই, আর কাঁটাও নেই, তো আপনার পায়ের কি খবর মহারাজ? বলি সবই ঠিক আছে, শুধু পায়ে অনেক ধুলো জমে। যদি সেই ধুলোটাকেও বিদায় করা যেত, তাহলে কি আনন্দটা নাই হতো। কি বলো মন্ত্রী? মহারাজ, পথ চলতে গেলে তো ধুলো লাগবেই। এই, তোমরা সকলে একটা কথা শোনো, কাল থেকে আমার পায়ে যেন ধুলো না লাগে। যদি না পারো, তাহলে কাল থেকে আগামী 1 মাসের বেতনের আশা ছেড়ে দাও। কি আনন্দ, কি আনন্দ! উপায় বার করুন, উপায় বার করুন, কাল থেকে মহারাজের পায়ে যেন আর ধুলো না লাগে। কি করে সম্ভব বলুন তো? ধুলো আমাদের পায়েও লাগে। চুপ, একদম চুপ। আমাদের পায়ে ধুলো লাগে লাগুক, আমাদের পা তো আর মহারাজের পা নয়। একটা লোক রাখা হোক যে কাপড় দিয়ে পা পরিষ্কার করতে করতে যাবে, তবে পায়ে আর ধুলো লাগবে না। হা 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 হা। আবার লোক নিয়োগ, আবার খরচা, আর বেতন দিতে পারবো না, কর্মখালি নেই। আমার একটা প্রশ্ন ছিল মহারাজ। আবার প্রশ্ন কিসের? বলুন শুনি। যদি আপনার পায়ে ধুলো না লাগে, তাহলে আমরা আপনার পায়ে ধুলো পাবো কি করে? কথাটা মন্দ বলনি পণ্ডিত। সে নয় তোমার জন্য 1 মুঠো ধুলো তুলেই রাখবে, বাকি ধুলো তো বিদায় করো। তোমরা এখানে বসে বসে বেতন নাও, কাজেই যদি না আসো, তাহলে তোমাদের পুষে কি লাভ আমার? মহারাজ, চেষ্টা ছুটি করছি না, কিন্তু উপায়টা আসছে না মাথায়। বাহ, মাথা আছে কিন্তু উপায় নেই। কি আনন্দ, কি আনন্দ! ঠিক আছে, উপায় যখন নেই, তাহলে বেতনও নেই। কি আনন্দ, কি আনন্দ! তোমরা বরং আমার পায়ের ধুলো নাও। এখন যাও সব, যত অকর্মার দল। এই হলো আমাদের রাজ্যের প্রাচীন পুঁথি। দেখি কি লেখা আছে এর পাতায়। দেখতেই হবে পণ্ডিত মশাই, দেখতেই হবে, যেন বেতন কাটা না যায়। কিন্তু মন্ত্রী মশাই, ধুলো মাটি যদি চলে যায়, তবে রাজ্যের শস্য ফলবে কিভাবে? আমাকে জিজ্ঞাসা করছো কেন? আমি কৃষিমন্ত্রী না তুমি কৃষিমন্ত্রী? যত সব অকর্মার দল এসে জুটেছে আমাদের রাজ্যে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে মন্ত্রী মশাই। যদি অনেক ঝাঁটা আনানোর ব্যবস্থা করতে পারি, তবে সব ধুলো ঝাড় দিয়ে পরিষ্কার করা যাবে। দেখো, আমার ধুলো পরিষ্কার চাই, আর কিচ্ছু জানি না। বন্ধ করো এসব,
বন্ধ করো এসব। তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। তোমাদের 1 মাসের বেতন কাটা। কি আনন্দ, কি আনন্দ। বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, এই ছোট্ট জিনিসটার জন্য এত কিছু। আমি যদি একটা সুযোগ পেতাম তবে দেখিয়ে দিতাম। এই ছোট্ট জিনিসটার জন্য লাখ লাখ খরচ করার কি মানে? দেখো না একবার চেষ্টা করে, যাও মহারাজের কাছে গিয়ে তোমার মাথায় যদি কোনো বুদ্ধি থাকে বলো। মহারাজের পছন্দ হলে কিছু মোহরও পেয়ে যেতে পারো। মহারাজ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই ধরনীকে মাদুর দিয়ে ঢেকে সাদা চাদর পেতে দিলে কেমন হয়? মহারাজ, আর একটা উপায় আছে। কি উপায় বলুন শুনি। ধুলোয় পা যদি না রাখে তবে কেমন হয়? কি সব যে উল্টো পাল্টা বলছো পণ্ডিত, একটু খুলে বলো। আপনি যদি ঘরে থাকেন বন্ধ। মহারাজ, কথাটা বেশ নয় মন্দ। থামো থামো, তোমরা আমাকে ঘরবন্দি করতে চাও? তাহলে চর্মকারকে খবর দাও, সারা রাজ্যে চামড়া দিয়ে ঢেকে দিক। কি আনন্দ, কি আনন্দ। শোনো শোনো শোনো, রাজামশাই ধরনী ঢাকার জন্য উপযুক্ত কাজ জানা চর্মকার খুঁজছেন। ভালো পারিশ্রমিক আছে, 70 যোগাযোগ করো। শোনো শোনো শোনো, সবাই শোনো। পায়ের ধুলো ঢাকার জন্য কত অর্থ ব্যয় করেছেন। যাই একবার দেখা করে আসি, যদি বুদ্ধি দিয়ে কিছু মোহর পাওয়া যায়। মহারাজ, নিবেদন আছে আপনার কাছে, অভয় দেন তো বলি। যা বলবে তাড়াতাড়ি বলো, মহারাজের অত সময় নেই। বলে ফেলুন শুনি। আমার কাছে আছে 1 টুকরো চামড়া। তাতে কি করব আমরা? 1 টুকরো চামড়া দিয়ে ঢাকা যাবে রাজ্য? হাস্যকর, হাস্যকর। এই চামড়া দিয়ে আপনি 2টি চরণ ঢাকলে গোটা রাজ্য চামড়া দিয়ে ঢাকতে হবে না। এতই যদি সহজ হতো, এখানে পণ্ডিতরা কি এমনি এমনি বসে আছে? এই বেটাকে শুলে চড়াতে হবে। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। এই বেটার বুদ্ধি তো আছেই ভালো, বেশ ভালোই তো মাথা থেকে বের করেছে। এটা তো আমার মাথায় আসেনি। এটার কি নাম দেওয়া যেতে পারে মহারাজ? জুত করে পড়িয়েছে, বলে নাম হবে জুতো। কি আনন্দ, কি আনন্দ। সাধু, কি আনন্দ, কি আনন্দ। রাজা নাম রাখিলেন জুতা, আমরা সবাই পেলাম ধুলো থেকে মুক্তি। জয় মহারাজা হবুচন্দ্রের জয়, জয় মহারাজা হবুচন্দ্রের জয়, জয় মহারাজা হবুচন্দ্রের জয়।